দর্শক, আসসালামু আলাইকুম। ওয়েলকাম সবাইকে নতুন আর একটা ভিডিও দেখার জন্য। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করব হালিম। এই হালিমটা পুরোটাই রান্না করব হালিম মিক্স পাউডার দিয়ে। এর জন্য আমি একটি মিক্সিং বলে মিক্স পাউডারটা ঢেলে নিয়েছি। আর এটা হালিমের মশলা, এটা প্যাকেটের মধ্যেই থাকে। আর এই যে এরকম একটা প্যাকেট নিয়ে নিয়েছি আমি, আর এই প্যাকেটে পুরোটাই আমি ঢেলে দিয়েছি। আজকে পুরো প্যাকেটে পুরোটাই রান্না করবো আর কি। আর এটা রান্না করার আগে এটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হয়। এর জন্য আমি এটাকে এই মিক্সে পাউডারের মধ্যে আমি গরম পানি অ্যাড করে দিচ্ছি। এখানে ফুটান্ত গরম পানি অ্যাড করতে হবে, ঠান্ডা পানি দেওয়া যাবে না, কারণ ঠান্ডা পানি দিলে ডালটা ভিজবে না। আর এখানে অনেক রকম ডাল থাকে, থাকে, যার জন্য এটাকে গরম পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে। আর অল্প অল্প করে পানি দিতে হবে, না নাড়তে হবে। একবারে বেশি পানি দিলে নাড়াচাড়াও সমস্যা হবে, আবার দলা বেঁধে যাবে। এই জন্য অল্প অল্প করে পানি দিয়ে এটাকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। ভিউয়ার্স, আমার মিশানো হয়ে গেছে। তারপরে আমি একটা হ্যান্ড উইচ দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি, যাতে কোথাও কোনো প্রকার দলা বেঁধে না থাকে। যার জন্য হ্যান্ড উইচ দিয়ে একটু মিশিয়ে নিলে এটা আর কি ভালো হয়। মিশানো হয়ে গেছে। এখন এখানে আমি আর একটু পানি দিতে হবে, কারণ এটা লাস্টের দিকে ঘন হয়ে যায়, থকথকে হয়ে যায়। যার জন্য একটু বেশি পানি দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো। আর এটাকে ভিজিয়ে রাখবো আমি প্রায় 1 ঘন্টা। আপনারা 1 ঘন্টা ভিজিয়ে রাখবেন, তাহলে জিনিসটা ভালো হবে আর কি। অনেকে অল্প সময় ভিজিয়ে রাখে, আমি মনে করি যে অনেকক্ষণ ভিজিয়ে রাখলে এটা ভালো হয়। ভিউয়ার্স, এবার আমি মাংসটা রেডি করার জন্য আমি মাংস নিয়ে নিয়েছি। আর মাংসটাকে আমি একেবারে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে চর্বি সহ মাংসটা নিয়ে নিয়েছি। ভিউয়ার্স, মাংসটা রান্না করার জন্য আমি চুলে একটা প্যান দিয়ে এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর আজকে আমি এটাকে সরিষার তেল দিয়ে রান্না করব। তেল দিয়ে এখানে আমি পেঁয়াজ অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে একটু বেশি। এবারে পেঁয়াজটা দিয়ে খুব ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে, বেরেস্তার মতো করে নিতে হবে। পেঁয়াজটা আমার নাড়াচাড়া ভাজা হয়ে গেছে। আমার আসলে পেঁয়াজটা একটু বেশি হয়ে গেছে, আপনারা আর হালকা অবস্থায় নামিয়ে নেবেন। পেঁয়াজ এখন এখানে আমি দিয়ে দিলাম 1.5 চা চামচ আদা বাটা, 1.5 চা চামচ রসুন বাটা। পেঁয়াজটার কালারটা আর একটু হালকা থাকতে আপনারা অন্যান্য মশলা অ্যাড করবেন। যেহেতু আমার মশলাটা একটু বেশি হয়ে গেছে, পেঁয়াজ আর রসুন দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এখন এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পানি দিয়ে দিলাম, যাতে আমি মশলাটা যাতে পুড়ে না যায়। আর শুকনো মশলা অ্যাড করবো, যার জন্য একটু পানি দিয়ে দিলাম। ভিউয়ার্স, এখন এখানে আমি দিয়ে দিচ্ছি জিরা ভাজা গুঁড়াটা দিয়ে দিলাম 1 চা চামচ। আর দিয়ে দিচ্ছি আমি সামান্য হলুদ গুঁড়াটা দিলাম হাফ চা চামচ। আর দিয়ে দিলাম আমি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। তবে লাল মরিচের গুঁড়াটা আপনারা কম বেশি করতে পারবেন, কারণ ওই হালিম মিক্স মশলাতেও অনেকটা মশলা দেওয়া থাকে, ঝালও দেওয়া থাকে। তবে একটু ঝাল খেতে চাইলে আপনারা একটু ঝালটা বাড়িয়ে দিবেন। আমি এখানে 1 চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। ভিউয়ার্স, সব শুকনো মশলাগুলো দিয়ে এখন এটাকে ভালো মতো মিশিয়ে নিয়ে ভালো মতো রান্না করে নিচ্ছি। কষিয়ে নিচ্ছি মাংসের মশলাটাকে। মশলাটা কষানো প্রায় হয়ে এসেছে, তেলটা উপরে উঠে আসছে। এখন আমি এখানে মাংস অ্যাড করে দিব। ভিউয়ার্স, মশলাটা যত ভালো কষানো হবে টেস্টটাও তত ভালো আসবে। আমার মশলা কষানো হয়ে গেছে। এখন এখানে আমি ছোটো ছোটো করে যে মাংসগুলো কেটে রেখে দিয়েছিলাম, সেই মাংসগুলো দিয়ে দিলাম। মাংসটা মশলার সাথে খুব ভালো মতো মিশিয়ে রান্না করে নিতে হবে। এখানে আমি অল্প হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিলাম, কারণ লবণও থাকবে মশলার ভিতরে, যার জন্য প্রথমে অল্প পরিমাণ লবণ দিতে হবে, তা না হলে একবারে বেশি দিলে বেশি হয়ে যাবে। মশলাটা মাংসের সাথে মিশানো হয়ে গেছে। এখন আমি এটাকে ঢেকে দিচ্ছি, কারণ এখান থেকে বেশ পর্যাপ্ত পরিমাণ পানি বের হবে। এই জন্য আমি এখন কোনো পানি দিব না। ভিউয়ার্স, আমি চলে আসলাম, আবার দেখতে পাচ্ছেন মাংস থেকে বেশ পরিমাণ পানি বের হয়েছে। এই পানিটা শুকিয়ে নিয়ে তারপরে আমি পানি দিব। আর এখন আমি দিয়ে দিচ্ছি যে হালিম মিক্সের মধ্যে যে মশলাটা ছিল হালিমের, সেই মশলাটার অর্ধেক পরিমাণ আমি এখন দিয়ে দিচ্ছি। আর বাকি মশলাটা আমি পরে ব্যবহার করব, এই জন্য আমি এখন অল্প করে অর্ধেক দিয়ে দিলাম, আর বাকিটা রেখে দিলাম। মশলাটা এবার মাংসের সাথে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি।
মশলা তো মেশানো হয়ে গেছে, এখন এখানে আমি পানি দিয়ে দিলাম, তবে পানিটা খুব বেশি দেওয়া যাবে না, মানে মাংসটা সিদ্ধ সবে ঠিক এই পরিমাণে পানি দিতে হবে। মাংসটা রান্না পর্যন্ত পানি আমি পানি দিয়ে দিয়ে এখন এটাকে ঢেকে রান্না করব যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হয়, পানিটা যতক্ষণ পর্যন্ত শুকিয়ে না যায় সে পর্যন্ত আমি এটা রান্না করবো। এবার সে যে আমি চলে আসলাম, ঢেকে দিয়েছিলাম, বেশ কিছুক্ষণ পরে চলে আসলাম, মাংসটা প্রায় ঘন হয়ে এসছে, ঝোলটাও শুকিয়ে গেছে এবং মানে মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। এখানে এটা কিছুক্ষণ মানে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিব, নিয়ে তারপরে এখানে আমি অন্য মানে হালিম মিক্সটা অ্যাড করে দিব। তবে মানে মাংসটা এরকম মানে মানে শুকিয়ে অবস্থায় রাখতে হবে, ঘন অবস্থায়, মানে ঝোল অবস্থায় বেশি ঝোল রাখা যাবে না, মাংসটা জাস্ট শুকিয়ে যাবে। আমার মাংসটা ঠিক এরকম দেখতে পাচ্ছেন, ঠিক এরকম হলে এখন এখানে আমি হালিম যে মিক্সটা মানে করে রাখছিলাম, ভিজিয়ে রাখছিলাম, সেটা অ্যাড করে দেবো। আর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কতটা ঘন হয়ে গেছে। এখন এটা মাংসের সাথে অল্প অল্প করে মানে মিশিয়ে নিচ্ছি। আর এখন চুলাটা অফ থাকবে, আগে ভালো মতো মিশিয়ে নিয়ে তারপর চুলাটা জ্বালিয়ে দিতে হবে। এটা খুব ভালো মতো মিশিয়ে না নিলে কি হবে, দেখা যাচ্ছে খুব মানে দলা বেঁধে যাবে আর কি, কোথাও দলা বেঁধে থাকতে পারে, এই জন্য খুব ভালো মতো মিশিয়ে নিয়ে তারপর চুলা জ্বালিয়ে এটা রান্না করতে হবে। আমার এটা মিশানো হয়ে গেছে, এখন এখানে আমি পানি অ্যাড করে দেব। আর পানিটা দিব আমি প্রায় মানে 4 কাপের মতো পানি দেব, পানি 4 কাপ দিলে যথেষ্ট, এবং এই পানিটাও দিতে হবে ফুটন্ত পানি, ফুটন্ত গরম পানি দিয়ে এটাকে মানে, আর 4 কাপই যথেষ্ট, কারণ এর বেশি দেওয়া যাবে না। আমার মনে হয় 1 প্যাকেটের জন্য 4 কাপই যথেষ্ট পানি। ভিউয়ার্স এখন এখানে আমি আগে তো মাংস দিয়েছিলাম, এখন এই মিশ্রণে কিছুটা মানে হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিলাম, এরপরে আপনারা চেক করে লবণ কম বেশি করতে পারবেন। এবারে এটাকে আমি ঢেকে রান্না করব, আর এটাকে ঢেকে প্রায় 1.5 ঘন্টা মতো রান্না করতে হবে, কারণ যত বেশি জাল করা যাবে তত হালিমের টেস্টটা আসবে আর কি। ভিউয়ার্স এখানে অল্প টাইমও রান্না করে নেওয়া যেতে পারে, কিন্তু আমার মনে হয় বেশিক্ষণ জ্বালিয়ে রান্না করলে হালিমের আসল স্বাদটা পাওয়া যায়, এই জন্য আপনারা এখানে প্রায় 1.5 ঘন্টা মতো রান্না করবেন। আর চুলার আঁচটা থাকবে একেবারে মিডিয়াম আছে, এটাকে রান্না করে নিতে হবে। আমি 1.5 ঘন্টা রান্না করব, আর 1.5 ঘন্টার মধ্যে আমি বেশ কয়েকবার এসে এটাকে মানে নাড়াচাড়া করে দিয়ে গেছি, কারণ এটা একটু আঠালো টাইপের, তো এটা নিচে লেগে যাবে, আর লেগে গেলে তো তখন টেস্টটা ভালো আসবে না, এজন্য কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে এটাকে নাড়াচাড়া করে দিতে হবে। আমি এভাবে বেশ কিছুক্ষণ ধরে রান্না করে নিয়েছি ভিউয়ার্স। ঠিক আপনারা এরকম বারবার এসে এটাকে নাড়াচাড়া করে দিয়ে দেবেন। ভিউয়ার্স আমার প্রায় 1 ঘন্টা রান্না হয়েছে, 1 ঘন্টার মধ্যে আমি ঢাকনাটা খুলে এখন এখানে আমি মানে আগের থেকে যে মশলাটা হাঁড়ির যে মশলাটা ছিল, ওটা অর্ধেক ছিল, ওটা এখন এখানে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এটা দিলে তাহলে আর কি হালিমের আসল টেস্টটা পাওয়া যাবে। এভাবে যদি আপনারা রান্না করেন আশা রাখি অনেক ভালো লাগবে। এবার আমি মশলাটাকে মানে হালিমের সাথে খুব ভালো মতো মিশিয়ে দিচ্ছি, মিশিয়ে তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব, আর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আবার 30 মিনিট রান্না করতে হবে, টোটালে আর কি 1.5 ঘন্টা যেহেতু, এই জন্য আমি এটাকে ঢেকে দিলাম, আবার ঢেকে আর 1.5 ঘন্টা মতো রান্না করবো। ভিউয়ার্স আপনারা এভাবে রান্না করবেন, আশা রাখি ভালো লাগবে। এটা আসলে দোকানের থেকে কোনো অংশে কম হয় না, আর এটা আমার মনে হয় একবার বাসায় রান্না করলে তখন হয়তো দোকানেরটা আপনাদের আর খেতে ইচ্ছা হবে না। আমি মনে করি এভাবে আপনারা রান্না করবেন, অসম্ভব মজা হয় ভিউয়ার্স। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। ভিউয়ার্স এই যে আমি আবার ঢেকে দিয়েছি, ঢেকে আবার রান্না করছি আর কি ভিউয়ার্স। এভাবে ঢেকে যদি মানে বারবার নাড়াচাড়া করে দিতে হবে, আর ঢেকে মানে যদি 1.5 ঘন্টা লো হিটে রান্না করে নিতে পারেন তাহলে অনেক মজা হবে। আর দোকানের ওরা কিন্তু অনেকক্ষণ ধরে জ্বালায়, আর এই হালিমটা যতটা জ্বালা হবে ততটাই খেতে মজা হবে, আর টেস্টটা অনেক বেশি ভালো হয় ভিউয়ার্স। আমার দেখুন, আর এটাকে মানে খুব বেশি পাতলা অবস্থায় নামানো যাবে না, একটু ঘন হলে মানে ঘন হতে হবে।
আবার খুব বেশি ঘন করা যাবে না, কারণ এটা ঠান্ডা হলেও তো আবার ঘন হয়ে যায় ভিউয়ার্স। ঠিক এরকম থকথকে অবস্থায় এটাকে নামিয়ে নিতে হবে। আর মাংসটা ছোট ছোট করে দেওয়ার কারণে একসাথে ভালো মতো মিশে যায়। আবার আপনারা মাংসটা আর একটু বড় করে দিতে পারবেন, তবে আমার মনে হয় ছোট করে দিলে কি হয়, হালিমের সাথে খুব ভালো মতো মেশে আর খুব ভালো লাগে আর কি। ভিউয়ার্স, আমার হালিম মিক্সটা রান্না হয়ে গেছে। এখন এটাকে আমি উঠাই নিয়ে আসছি। ভিউয়ার্স, দেখেন কতটা সুন্দর হয়েছে, আসলে কালারটাও সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, অনেক মজা লাগবে আর কি। এখন এটাকে আমি একটা মাটির পাত্রে তুলে নিচ্ছি। আমার সবগুলো হালিম তো পাত্রে তুলে নেওয়া হয়েছে। এখন এখানে আমি অন্যান্য মিক্স করবো আর কি। এখানে আমি দিয়ে দিচ্ছি তেঁতুলের তেঁতুল পানি দিয়ে দিচ্ছি। তেঁতুল পানি দিয়ে দিলাম 2 টেবিল চামচ। আর দিয়ে দিলাম আমি এখানে বিট লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখন আমি পেঁয়াজ বেরেস্তা। আপনারা আপনাদের পছন্দ মতো মশলা অ্যাড করে খেতে পারবেন। এটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি আমি আদা কুচি, কিছুটা আদা কুচি দিয়ে দিলাম। এই মশলাগুলো দিয়ে যদি আপনারা বাসায় খান না, ট্রাই করেন, আসলে অনেক মজা হবে। আবার এটাকে আপনারা মুরগির মাংস দিয়েও রান্না করতে পারবেন, বা খাসির মাংস দিয়েও রান্না করতে পারবেন ভিউয়ার্স। এখানে আমি কয়েকটা কাঁচামরিচের কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। তো এখানে আপনারা শসাও দিতে পারবেন ভিউয়ার্স। এই যে আমি কয়েকটা লেবুর দিয়ে দিয়েছি, লেবুর টুকরা। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অসম্ভব মজা হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আশা রাখি ভালো লাগবে। আর আমার এই হালিমটাও খেতে অসম্ভব মজা হয়েছিল। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।